নমস্কার বন্ধুরা, দীপালিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আবারও একটি ভিডিও নিয়ে। আজকে কিন্তু দারুণ সুন্দর একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আশা করছি রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। রান্নার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এই রকম অনেক নিত্য নতুন রান্নার ভিডিও আগামী দিনেও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, বাঁধাকপি দেখতে পাচ্ছেন এখানে কুচি করে কেটে নিয়েছি। আজকে আমি এই বাঁধাকপি দিয়েই রেসিপিটা বানাবো। বাঁধাকপি বেশ ভালো করে জল দিয়ে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছি। এবার এর মধ্যে একটি গাজর কুচি দিয়ে দিলাম, একটি টমেটো কুচি দিয়ে দিচ্ছি, আর এখানে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণটা দিতে হবে। এখন লবণটা দিয়ে আমি এগুলোকে বেশ হাত দিয়ে ভালো করে মেখে নেব, বেশ 2 থেকে 3 মিনিট। এটি হাত দিয়ে মাখতে মাখতে জল ছেড়ে আসবে, তখন বুঝতে হবে মাখাটা হয়ে গেছে। যেহেতু এই সমস্ত সবজির মধ্যে জল থাকে, যার কারণে লবণ দিয়ে এইভাবে মেখে নিয়ে আগে জলটা বার করে নিতে হবে। বন্ধুরা, রান্নাটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে ভীষণ মূল্যবান। এখানে সমস্ত উপকরণ 2 মিনিট হাত দিয়ে ভালো করে মেখে নেওয়ার পরে এর মধ্যে দেখতে পাচ্ছেন একটা জল জল ভাব চলে এসছে। এবার এটিকে 10 মিনিট রেখে দিয়েছিলাম। এই যে 10 মিনিট রাখার পরে এই সবজি থেকে অনেকটা জল বেরিয়েছে। এবার হাত দিয়ে এই সবজিটাকে এইভাবে ভালো করে চিপে অন্য পাত্রে নিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে এর মধ্যে যাতে বেশি জল না থাকে। তো বন্ধুরা, এখানে যে সমস্ত সবজি থেকে জল বেরিয়েছে দেখতে পাচ্ছেন অনেকটা, এই জলটা কিন্তু আমি আর রান্নায় ব্যবহার করব না, এটা কিন্তু আমি ফেলে দেব। সবজিগুলোকে চিপে অন্য পাত্রে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। আপনারা ঝালটা কীরকম করবেন সেই বুঝে কাঁচা লঙ্কার পরিমাণ দেবেন। এখানে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। লবণ যেহেতু আগে দিয়েছিলাম, তো সেই আন্দাজ বুঝে লবণটা এখন দিতে হবে। এখন 1 চামচ জিরে গুঁড়ো দিচ্ছি, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কালারের জন্য 1 চামচ হলুদ দিয়ে দিচ্ছি, আর এখানে 2 চামচ মতো বেসন দিতে হবে। তো বন্ধুরা, 2 টেবিল চামচের মতো বেসন এখানে আমি দিয়ে দিয়েছি। এবার 1 চা চামচ মতো বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে বেশ ভালো করে সমস্ত সবজি এভাবে চটকে নিতে হবে। তো এখানে হাত দিয়ে মাখার পরে আমার মনে হচ্ছে যে আরও একটু বেসন লাগবে, যার জন্য আরও 2 টেবিল চামচ মতো বেসন এখানে আমি অ্যাড করে দিলাম। এবার সমস্ত উপকরণ ভালোভাবে মেখে নিব। বন্ধুরা, বাচ্চারা কিন্তু সবজি মোটেই খেতে চায় না, তো সেক্ষেত্রে সমস্ত সবজি দিয়ে এইভাবে যদি রেসিপিটা বানান তাহলে বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে। এখানে দেখতে পাচ্ছেন সমস্ত উপকরণ ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি রান্নাটি শুরু করব। তার জন্য ওভেনের ওপর কড়াই বসিয়ে এখানে দেখতে পাচ্ছেন বেশ খানিকটা সাদা তেল দিয়েছি, তেলটা গরমও করে নিয়েছি। এবার সবজির মিশ্রণ হাতে করে এইভাবে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে রান্নাটি করে দেখবেন একদিন, খুবই সুস্বাদু হয় আর একদম নরম আর সফট হয় এই পকোড়াগুলি। একদিন আপনারা বানিয়ে খেয়ে দেখুন আর আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কীরকম হয়েছিল। যদি ওই ভিডিওটা বা এই রান্নাটি এত সুন্দর যে আপনারা একদিন খেলেই কিন্তু রোজ বানাবেন। তো বন্ধুরা, এখানে এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে দিচ্ছি, অপর পিঠও বেশ ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, যেহেতু আগে থেকে সবজির মধ্যে লবণ দিয়ে মেখে রেখেছিলাম, যার জন্য সমস্ত সবজি একদম ভালো মতো সেদ্ধ হয়ে যাবে আর ভেতরটা কিন্তু একদম নরম তুলতুলে হয়ে যাবে।
এখানে এই রেসিপিটা বানানোর জন্য আগে লবণটা দিয়ে মেখে রাখলে ভীষণ ভালো হবে। তো এখানে দেখতে পাচ্ছেন পকোড়াগুলো সমস্ত ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে একটি প্লেটে পরিবেশন করে দিচ্ছি। এটি গরম গরম চায়ের সাথে পরিবেশন করতে পারেন কিংবা বাচ্চাদের সসের সাথেও দিতে পারেন। দেখবেন এক প্লেট পকোড়া নিমেষেই শেষ হয়ে যাবে। আর বাচ্চারা কিন্তু খুবই খুশি হবে, পাশাপাশি বড়রাও কিন্তু খুবই খুশি হবে। আর এই রান্নাটি যদি আপনারা একদিন করেন তাহলে কিন্তু রোজ বানাতে মন চাইবে। তো বন্ধুরা, এই রান্নাটি একদিন হলেও আপনারা বাড়িতে ট্রাই করুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে।